mode. That's the new KTM 390 Duke, so let me know in the comments. I'm already invited and guys, I'm ganking KTM or Duntu launch. And very soon guys, very soon. You guys are going to expect that you're going to get dead, you're going to get dead guys. And you guys know how KTM or Duntu 3rd generation KTM Duke 390 launch over the time, comment on how you know. Even price is going. Hello, what is up people, welcome to another vlog and guys, apnaloke last vlog hoy to dekha pale amar invitation card aru logote apnaloke guess kori porisilo ki ei launch hot kun eta kun Bollywood superstar ahibo boli aru guys amar gang e 100% e koise ki Hrithik Roshan guys, yes guys Hrithik Roshan ahi ase aru ami go asu hei launch hot ase aru Hrithik Roshan as a chief guest aru ami as a guest go asu aru apnaloke to gompale Karisma XMR launch hoy ase aru XMR itel moyu bhalke rakha puanai but guys but hero olop olop ke unveil kori ase aru hei olop olop unveil lo dekha pai asu gute price bagera kiman ki gute kini apnalokok 29 august hot ami update kori dim baki guys apnaloke support kori ase tar babe bahut bahut dhonnobad aru logote guys apnaloke gom paise ki Duke 390 KTM Duke 390 third generation or unveil korise and guys aru hitu koy asu itu blogot but guys ita ami eta jagat ulai jai asu gute kini KTM 390 ro kotha koy asu baki guys ei sade apnaloke eta habise amar logot ase khushi aru khushir amar 3 years complete that means amar khushir anniversary guys third anniversary complete hoy goise aru actually ami yak actually junkhon expulse hoy ekhonok nam kyo khushi disu kyor karon ekhon bike muk june mane emotional lot connect korise aru ekhon bike or karone moi happiness paisu bahut khini aru hetu karone actually ami nam disilu yar khushi aru logote guys ikhon ekhon bike junkhon bike e mor youtube career turning point anile actually apnaloke jodi sai tita hole amar 2 lakhs family hoy goise junto amar ganking hoy aru he ganking actually khushi na thak আমার নহলে হয় আৰু এইছৰে আপোনালোকে অলৰেডি দেখা পালে কি ইখন লড আমি কোড কোড গৈছো আৰু জুনে জুনে নতুন লগত নতুন কে কানেক্ট হৈছে মেবি আপোনালোকে গম নাপাব পাৰে ইখন লড মোৰ কিমান ইমোশন কানেক্ট আছে ইখনৰে দুবাল লাডাক নেপাল কোন ষ্টপ 1000 কিলোমিটাৰ কৰিছো নন ষ্টপ কোড কোড পৰা আহিছো গাইছ আৰু কিমান খিনি একচুৱেলি মেমৰিজ আছে আৰু এই বাইকখন একচুৱেলি আপোনালোকে দেখা পালে বহুত খিনি মডিফিকেশন কৰিছিলোঁ আমি আৰু এতিয়া বহুত খিনি মডিফিকেশন আমি গুছাইছো যেনেকে সেডেল ষ্টে আছিলে যিমান টুৰিঙৰ আছিলে সব বস্তু গুছাই দিছিলোঁ Hapale, Aruita Mohavisu, Jeto Tinibos or Hose, Amar Kusita, Rest Lobo, Aru Hekarane Moitia, Amar Kusik, Service Center of Luzam, Hero Service of Luzam, Luzak and a poor stock corridor. Ziman Apnake Handelbar and all the Habis, Zimanami Turing or Kanakurzulu, Sob Ami Change Kurigan, Hok Bonadim, Zeneca, Akota, Silas, Wheel, Apnake Junkita, Colored Habis and Quite Agibo, Arzunto Rap, who actually rap Ami Change Kurim, Aru A rap to Amidim Yata tribute, Amar Gangonam Gang King Bully Hagibo guys, Zeneca X Trailer say, Amid X. Style gusa kena ami pura Naruto grey kori maru hai Naruto grey karone mo actually ei to purple wheel kori chilo haru ami eta finally stock bona kena notun looks on ami khushi ganim aru apnalage rahabo ami tribute korim amar gangor juntu naam hoy gang king haru ami eta gang king boli ami rap korim guys baki hisare apnalage rahabise 3 bosor birthday gusi gol amar khushil but bahut beshi letera hoyse to eta ami goiso ami khushi wash koribo karone baki to apnalage gome pale ki ami rhino rhino karone design bonabo karone disu haru rhino গিটা ইয়াতে থৈ দিও আৰু লেটস গো গাইছ ইতে আমি গৈ আছো খুশি গোৱাস কৰিবৰ কাৰণে একচুৱেলি বহুত লেটাৰ আছে লাগে জিমানে মোক চিনি পায় এজ আ কংকন তালুকদাৰ এজ আ ইউটিউবাৰ এজ আ ৰাইডাৰ এজ আ মোটৰ ব্লগাৰ জিমানে চিনি পায় জাস্ট বিকজ অফ দিস মেচিন নট অনলি মেচিন দিস ইজ মাই হেপিনেছ খুশিৰ কাৰণে আৰু হে খুশি গিটা আমি বাৰ্থডে গিফ্ট দিম বুলি ভাবিছো ৰেছ আৰু 3 বছৰ যেতিয়া হৈ গল ৰিটায়াৰমেণ্ট গাইছ বাট আমি ভাবিছো কি আমি লং ৰাইডাৰ লৈ নাযাওঁ বাট শ্বৰ্ট ৰাইড টো অলৱেজ থাকিব আমাৰ খুশিৰ ওপৰত যিমান খৰচা হয় সব কৰি দিম একচুৱেলি যিমান খিনি বস্তু লগাব আছে সব লগাই ল'ম যিমান মানে কিছুমান জাগাত মেবি ৰাস্তা হৈ যাব পাৰে তো সেইকাৰণে যিমান যি খৰচা আছে সেইচাৰেতো আপোনালোকে গমে পালে যোনটো ইভেণ্ট হয় ইভেণ্টটোৰ কাৰণে বহুত বেছি মই এক্সাইটেড আৰু ফাৰ্ষ্ট টাইম ইউনো গাইজ এটা বলিউড ছুপাৰষ্টাৰ আহিব আৰু Hrithik Roshan গাইজ এনেকুৱা এটা অপৰ্চুনিটি পাইছোঁ বিং আ মটৰ ব্লগাৰ গাইজ আপোনালোকে এইটো দেখা পালে আমাৰ এচিভমেণ্ট লিষ্টত আমাৰ এচিভমেণ্ট লিষ্ট ক'ত ক'ত ঠিক হৈ গৈছে বিং আ আছামিজ মটৰ ব্লগাৰ আপোনালোকে যদি চাই আমি মটৰজীৱীও গৈ আহিলোঁ গাইজ এইবোৰ এটা এচিভমেণ্ট গাইজ ফৰ মি আপোনালোকৰ মেবি কিছুমানৰ কাৰণে নহ'ব পাৰে বাট এইবোৰ মোৰ কাৰণে বহুত ডাঙৰ এচিভমেণ্ট বিকজ আপোনালোকে ইমান মোক ছাপৰ্ট কৰি আছে ইমান মৰম দি আছে সেইকাৰণে গাইজ আমি ইমানখিনি আগুৱাই যাব পাৰিছোঁ আৰু একচুৱেলি কিছুমানে কয় ভিউ নাহিব পাৰে কিবা নাহিব পাৰে বাট ভিউ ডাজেণ্ট মেটাৰ গাইজ আই গেছ যদি ভিউ মেটাৰ
করলে হয় তেতিয়াহলে মই এইবোৰ এচিভমেন্ট কিতিয়াও মানে টিক কৰিব নোৱাৰিলোঁ হয় কিয়ৰ কাৰণে আই বিলিভ ইন কোৱালিটি কণ্টেণ্ট একচুৱেলি কোৱালিটি কাক কয় কিছু মানে নাজানিব পাৰে কোৱালিটি বুলি কয় কোৱালিটি এটা যিকোনো বস্তুৰ জনাৰ থাকে গাইজ আৰু সেই জনাৰত যদি আপোনালোকে মিক্সড আপ কৰি যায় তেতিয়াহ'লে সেই জনাৰটোৰ কোৱালিটি নোহোৱা হৈ যায় জাষ্ট লাইক এতিয়া যদি আপোনালোকে ষ্টাৰ্টিঙৰ পৰা এটা কোৱালিটি বনাম বুলি ভাবিছে এটা কণ্টেণ্টত কোৱালিটি দিম বুলি ভাবিছে আৰু সেই কণ্টেণ্টত যদি আপোনালোকে কেতিয়াবা জাবৰা ভৰাই দিয়ে যে এটা জনাৰ নাথাকে যোনটো কোৱালিটি হৈ নাথাকে জাষ্ট লাইক এতিয়া আপোনালোকে যদি দেখা পায় মোৰ 90% আছে অকল মটো ব্লগিং পাৰ্চেণ্ট মোৰ ব্লগ হ'ল বাইকৰ ওপৰত একচুৱেলি মই সেইকাৰণে মোৰ ভিউৱাৰ্চ বহুত লিমিটেড বহুত বেছি লিমিটেড ভিউৱাৰ্চ কিয় কাৰণে এন গাইজ আৰু অসমত বহুত লেংগুৱেজৰ বেৰিয়াৰ আছে একচুৱেলি আৰু তাকো মটো ব্লগাৰ হৈ কেনে আপোনালোকে যদি চাই ছোৱালীখিনিয়ে আমাক ব্লগাৰ হিচাপে মটো ব্লগাৰ হিচাপে কেতিয়াও নাচায় যেতিয়ালৈ আমি খানা নেৰাখাওঁ যেতিয়ালৈ আমি ফাল্টুবি নকৰোঁ ব্লগত তেতিয়ালৈ মানে আমাক মানে ছোৱালীখিনি চাব নোখোজে ছোৱালী ভিউৱাৰ্চ নাথাকে একচুৱেলি মই সেইটো ক'ব খুজিছোঁ তো সেইটো কাৰণে গাইজ বহুত লেংগুৱেজ বেৰিয়াৰৰ কাৰণে আজি আমি ইমানখিনি নাম্বাৰ উঠাব পৰা নাই ভিউৰ যোনটো মানে আমাৰ এক্টিভ ভিউৱাৰ থাকিব লাগে সেই এক্টিভ ভিউৱাৰখিনি আমি আৰ্ণ কৰিব পৰা নাই জাষ্ট বিকজ অফ লেংগুৱেজ যদি হিন্দীত কৰিলোঁ হয় তেতিয়া একো প্ৰব্লেমেই নাছিলে তো বাট আই ৱান্ট টু ৰিপ্ৰেজেণ্ট গাইজ আই ৱান্ট টু ৰিপ্ৰেজেণ্ট আসাম গাইজ অসমৰ মটো ব্লগাৰ গাইজ অসমৰ মটো ব্লগাৰ ৰিজনেল মটো ব্লগাৰে এনেকুৱা এনেকুৱা ইভেণ্টত গৈছে সেই বস্তুটো লাগে মোক ৱাচ হ'বনে ছাইডত পুরা ক্লিন হয়ে গেল হার ওয়েট খুশি তো ওয়াশ হয়ে গেল জাস্ট এটা আমি পার্ট চেঞ্জ করব আছে খুশির কেটামান পুরা পার্ট চেঞ্জ করে কিনে পুরা ব্র্যান্ড নিউ বানাই দিম আমার খুশি আরো গাইস এছাড়া আপনাদের তো গম পালে কেটিএম ডিউক 390 আনভিল করেছে আর তাতেও বহুতে কনফিউজ হয়ে আছে একচুয়ালি এটা কনফার্ম হওয়া নাই কেনকা কি হব বাট গাইস আপনাদের জানে কি নাকি আমার গ্যাংকিংর মানে যিমানখিনি অটোমোবাইল ইন্ডাস্ট্রি আছে সবরে লগত আমার রিলেশন ভাল যিমানখিনি অটোমোবাইল ইন্ডাস্ট্রি আছে এতিয়ালে অলমোস্ট সবরে লগতে কাম করলো যোনখিনি মানে ওয়েল নোন আর যোনে মানে মার্কেট এটাকে মার্কেট ক্যাপচার করে ধরেছে হেনকা ব্র্যান্ড কোম্পানির লগত আমি ওয়েল কানেক্টেড গাইজ তো কেটিএমরও আপনাদের যদি বিচারে আমি এক্সক্লুসিভ কন্টেন্ট দিব পাৰিম যেতিয়া লঞ্চ হয় গাইজ আর অলরেডি মূল লগত গোটে ডিটেইল আহি গৈছে কেটিএমর কিন্তু মই এটা ডিসক্লোজ করব নোৱাৰো কেতিয়া কি হব বাট গাইজ আমি অলরেডি ইনভাইটেড হ্যান্ড গাইজ আমার গ্যাংকিং কেটিএমর যোনটো লঞ্চ হয় আর বহুত জলদি গাইজ বহুত জলদি আপনাদের যদি এক্সপেক্ট করে আছে কিবা একটা ডেট ভাবি কেনে তাতকে জলদি গাইজ আর আপনাদের যদি জানে কেতিয়ালৈ কেটিএমর যোনখন থার্ড জেনারেশন কেটিএম ডিউক 390 খন লঞ্চ হব তেতিয়াহলে কমেন্ট করে কিনে জনক আর ইভেন প্রাইস কিমান হব প্রাইস কিমান হব বলে ভাবি আছে আপনাদের কমেন্ট করে জনক আর কোনে কোনে লম বলে ভাবি আছে কেটিএম ডিউক 390 যোনখন থার্ড জেন হয় আর এটা যদি নতুন কেটিএম ডিউক 390 খন দেখা পোৱা নাই তেতিয়াহলে আপোনালোকে জাস্ট 2 সেকেন্ড রাখক আপোনালোকক কৈ আছো এটা ট্রানজেকশন দেন গাইস আপোনালোকক দেখাইও আছো কৈও আছো দ্য নিউ 2024 কেটিএম 390 ডিউক এন্ড আ কুইক টেক ওভারভিউ is right chasing stars and holding you I can't see the end but we'll see it through আগেতো বাকী দেখা পালে যোনে যোনে দেখা পোৱা নাছিলে কেটিএম ডিউক 390 খন নতুন খন যোনখন থাৰ্ড জেনেৰেশ্যন আৰু আপোনালোকে এটা কমেণ্ট কৰক কিমান কি প্ৰাইচ আৰু কেতিয়ালৈ লঞ্চ হ'ব বুলি ভাবি আছে